সৃষ্টির কারণে এই পৃথিবীতে জন্মে দেবকী উদরে সেই পূর্ব কথা বলে তোমার গোচরে পূর্বকালে কংসসার নামে নরপতি অহংকারে মত্ত হয়ে থাকে দিবারাতি পৃথিবীর দুঃখ দশা দেখি সুরপানে কোদেতে অধীর হয়ে কহে বাণী দেবগণ চলে যায় ব্রহ্মার সন্তোষে উপায়ার্থী কংসের বিনাশী অনন্তর মহেশ্বর দেবগণ লই গমন করিল সবে ব্রহ্মার আদরে ব্রহ্মা তব হংস বৃষ্টি করিয়ার হন ক্ষীর সাগরে যান লয়ে দেবগণ সাগরের তীরে স্তব করিল সুবর্ণগণ তবে দুষ্ট হইলেন দেবনারায়ণ বিবাহিত করেছে তাই আগমন ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন শিববরে বলিয়ান হয়ে কংসাসুর পৃথিবীতে যায় সদা যাতনা প্রচুর মহেশ্বর দিল বল ভাগিনিয়ার হাতে নিধন হইবে কংস নয় অন্য জন্মতে দেবতারে জন্ম করিয়া গণ পৃথিবীতে দুঃখ আশা করুণ মোচন কুমার মা সখেত রই মথুরার উদ্দেশ্যে যাত্রা করে নারায়ণ দেবকী উদরে জন্ম করিল গহন ভাদ্র মাস শুক্লপক্ষ অষ্টমী তিথিতে বুধবার রোহিণী নক্ষত্রের সাথে সর্বদে আলোকিতে করিয়া শিহরি হরবামে অবতীর্ণ শিশুরূপ ধরে কেমনে রক্ষে কংস হাত হতে ভাবিয়া উপায় মোর নাহি পাইছিতে অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল পর ধান ত্যাজি প্রভু দ্বিভুজ হইল অনন্তর ভগবান হরির কৃপায় বাসুদেব শৃঙ্খল হইবে মুক্ত পায় মায়াময় শ্রীহরির আশ্চর্য পাতে রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে সে সময় ভগবান আবির্ভূত হন যশোদ গর্ভে যুগ মায়া ব্রজে আশ্রক্ষে জন্ম নিল অতঃপর ভগবান কর বসুদেবে নন্দালয়ে তারে রাখি আসিতে হইবে নন্দকন্যা যোগমায়ে শ্রী ভগবতী আনয়ন করিয়া দিবেন দেবকীকে সেই কালে বসুদেব গমন করিল কারাগারে লোহাগারে মুক্ত হয়ে গেল মন্দ্র মন্দ মেঘগণ করিয়া গর্জন মৃদু মন্দ বৃষ্টিধারা হইতে পতন স্বয়ং অনন্ত দেব সর্বরূপ ধরে পারে নিবারণ জন্যে কৃষ্ণ শীর্ষ করি ছত্রের মতন ফনা করিয়া ধারণ শ্রী বসুদেবের সাথে তিনি করেন গমন এইভাবে বসুদেব যাইতে লাগিল যমুনার তটে আসিয়া উপস্থিত হইল দুকুলে বইছে পার বসুদেব ভাবে কেমনে পার আর গোকুলে হইবে যাইবে আয় কি করিব বলি কাঁদিতে লাগিল অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিল দেখিতে দেখিতে জল আসিল কমিয়া শিবারূপে পার হয়ে যান মহামায়া শিবার পশ্চাৎ ধরি বসুদেব যান মায়া করিবার মধ্যে পড়িয়ে পড়ে ভগবান বসুদেব কাঁধে কোনো শিরে হাত দিয়ে জলক্রীড়া করে কৃষ্ণ যমুনা লইয়া যমুনার পুরে সার কৃষ্ণকে পাইয়া কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া সানন্দে বসুদেব তুলে নিল গিয়া যমুনা হইয়া পার আসিল গোকুলে অনন্তর বাসুদেব আসিনন্তর নন্দালয়ে যশোদা নিকটে রেখে কন্যা শিশুয়ে মহামায়া প্রভাতে গোপ গোপী যত কিছু নাই জানে সবে নিত্যা যত যশোদা পুত্র কন্যা কিছু না বুঝেছে জানে কোন দেব রূপে জন্ম লুবেছে যোগমায়া রূপে কন্যা দেবকীকে দেয় বন্ধন স্থানেতে বসু আসিল চলিয়া যোগময় প্রভাব পুনঃবন্ধন ঘটিল কারাগে পুনরায় আবদ্ধ হইল মহামায়া সদ্যজাত শিশুর মতন বন্ধন করিল জাগে রক্ষীগণ এক লক্ষ কংস পাশে করিয়া গমন দেবকী প্রসবে শিশু করে নিবেদন বিদিত হইয়া কংস আসে কারাগারে দেখিল দেবীকে কোলে কন্যা শিশুয়ে ওদে কংস ধরিবারে উদারে শিশুরে দেবকী কন্যাকে ছা জড়াইয়া ধরে
অশ্বচিত্ত আঁকিনি বলে বারে বার প্রণ প্রাণ ভিক্ষা দ্বারা যে কন্যারে আমার না শুনিলে তার কথা পাপ রূপী কংস শিশুরে করিতে যায় চিরতরে ধ্বংস ধরিয়া শিশুর পদ উদ্ধৃত তুলিল শিলাপৃষ্ঠে লক্ষ্য করি নিক্ষেপে করিল কিন্তু সেই কন্যা কংস হতে আরো ঊর্ধ্বে উঠে যায় না পড়ে শিলাতে কন্যা অষ্টভুজা হয়ে মহাদেবী রূপে বলেন বচন দুরাচার কংস ভূপে দুষ্ট দুরাচার কংস শোনরে বচন কিবা লাভ হবে বাধি আমার জীবন তোর সত্য যিনি তা বালক রূপেতে দিনে দিতে বর্ধিত অতিথে গোকুলেতে অতএব নির্দোষিতে রূপে বসুদেবে হিংসা করে ভয়ে কিবা ফল হবে তারপর অষ্টভূতা মাতা ভয়ং করে জ্ঞানের কৈলাস ধামে যথা পশুপতে মহামায়া বাক্যে কংস করিয়া সবর বসুদেব করে বন্ধন মোচন তৎপরে রূপে শত্রু করে বিনাশন পরামর্শ করে কংস লয়ে মন্ত্রীগণ জন্মাষ্টমীর পতাকা অবশেষে ক্রীড়া করে কংসের বধন করিল জন্মাষ্টমীর পতাকা হলো সমাপন জয় জয় কৃষ্ণচন্দ্র বলে ডাকে সর্বজন কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করে যেই জন সকল সাধিত্য তার হইবে পূজন লোক শোক দুঃখ শান্তি পায় মনে জন্মাষ্টমীর ব্রত কথা যে জন শোনে গোলকপতি কংস প্রার্থনা চরণে কৃষ্ণ প্রার্থনা চরণে ইয়া তবে কিবা করো আপন গুণে জন্মাষ্টমী